হবে এখন আনবক্সিং হবে এখন। এটা খুলে সেটিং করবে। আচ্ছা, এটা পরে লাগবে না তো? না ভালো হবে না, ভালো হবে না। ফেসবুক পেজ লাইভ আছে নাকি? না, লাইভ এটাতে থুই দাও, এইটাই 16টাতে। এই যে শুকনো কাপড় 7 কিলো আমি দিতে পারবো নাকি? আচ্ছা, আর যদি একটু কম বেশি হয় হবে? অসুবিধা নেই না, সেট করে রেখেছি আমি, জানি কোনো দিন না কোনো দিন আমি নেব, ঠিক আছে। চালাবো, কল সবসময় খোলা থাকবে, মানে অটোমেটিক এখানে আসবে, ও যতটুকু নেওয়া দরকার নিয়ে নেবে। নিজের থেকে নেবে, নিজে থেকে বন্ধ হবে। আচ্ছা, ঠিক আছে। এবার জলটা বেরোনোর জন্যে ওই যে এই পাইপটা ও তো আছে, ওটা তো হোল করে ওতে ঢুকিয়ে দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, আপনি দেবেন ঢুকিয়ে ওখানে। কী করে ঢোকাবো? ওটা একটুখানি ফুটো করতে হবে আর কি, ওটা তো একটা ঢাকনা লাগানো আর কি। ঢাকনাটা তুলে দিন। না দেখ তো, ঢাকনাটা খুলতে দেখে হয় কি দেখ। চলে যাবে না, কিছুতে খুলতে হবে। আচ্ছা, জলটা ওই, দাঁড়ান আমি দেখছি, 1 মিনিট। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কাপড় কীভাবে ধুই ওয়াশিং মেশিনে? যা বেরোস নে। আর তো নেই না? ঢাকনা দেওয়া হলো, এবার দিচ্ছি সার্ফ এক্সেল। তো এই হয়ে গেল, এটা বন্ধ করে পাওয়ার অন। বটন অন, ফের অন করলাম। 54, 30, তো আমি যাবো 30 মিনিট, ফের অন। তো এবার লক হয়ে গেল, স্টার্ট। দিচ্ছি 30 মিনিটে ধুয়ে শুকিয়ে কমপ্লিট। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল। এখনও বাকি আছে 27 মিনিট। এখন দেখেন ভেতরের পজিশন কি।
তো ফাইনালি আর 1 মিনিট বাকি আছে, কাপড় শুকানো শেষের মুখে। ফাইনালি হয়ে গেল এন্ড, শেষ। এই পাওয়ার বন্ধ করে দিলাম, এই ঢাকনা করে দিলাম, ব্যাস। 75% শুকিয়ে গেছে। তো 10 থেকে 15 মিনিট ঢাকনাটা খুলে রাখবো, যাতে করে এটা এখন ঘেমে গেছে, এটা শুকিয়ে গেলে তারপর আবার ঢাকনা বন্ধ করবো। তো ফাইনালি হয়ে গেল, কাপড় ধোয়া কমপ্লিট। এবার আমি ওটাকে বের করবো।